আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে চারটা পিসি বিল্ডের অফার দেব, স্পেশালি ফ্রাইডে অফার থাকবে। প্রথমে যে প্যাকেজটি থাকবে ইন্টেল কোর i5 এর 4th জেনারেশন উইথ 3 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল মাদারবোর্ড সহ এবং 22 ইঞ্চি মনিটর সহকারে একটা সেটআপ দিয়েছি। যারা একটা বড় একটা স্ক্রিনে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা অপশন হতে পারে। এই প্যাকেজটা দিয়ে যারা আসলে ফ্লান্সিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেমসটা যারা খেলেন, অটোক্যাডের কাজ এবং মাল্টি স্ক্রিন যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু স্মুথলি করতে পারবেন এবং ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকবে। আরও একটা সেটআপ রেখেছি ইন্টেলের কোর i5 এর 8th জেনারেশন দিয়ে একটি সেটআপ, যে সেটআপটা থাকবে হচ্ছে অফিসিয়ালি মাদারবোর্ড, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে, গেমিং একটা কেসিং দিয়ে রাখা হয়েছে। প্রতিটা কম্পোনেন্ট কোনখানে হিসাব করে রাখা হয়েছে যাতে আপনি লংজিভিটি এবং পারফরমেন্স যাতে খুব ভালো পান। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, কোডিং, ট্রেডিং স্মুথলি করতে পারবেন। মাল্টি স্ক্রিনের জন্য কিন্তু এই পিসিটা বেস্ট একটা পিসি, ইন ফিউচার আপডেট করার অপরচুনিটি থাকবে। আরও একটা সেটআপ থাকবে হচ্ছে AMD Ryzen 5 এর 3400G দিয়ে একটা সেটআপ রেখেছি, যে সেটআপটার প্রতিটা প্রোডাক্টের 3 বছরের করে ওয়ারেন্টির পাশাপাশি আপনি কাজের ক্ষেত্রে বলেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, কোডিং, পাশাপাশি 22 ইঞ্চি 120 হার্টসের ট্যানসোনিকের মোটর দিয়ে রেখেছি। এই পিসি বিলটাকে খুবই ডিমান্ডেবল একটা প্যাকেজ, ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকবে। লাস্টের যে প্যাকেজে থাকবে AMD Ryzen 7 5755 মডেলের একটা প্রসেসর দিয়ে থাকবে, আসুসের মাদারবোর্ড, 120 হার্টসের মনিটর, গেমিং কেসিং দিয়ে সাজিয়েছি, ফুল বিল্টের সলিড কম্বিনেশন দিয়ে রাখা হয়েছে এবং গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, মাল্টিটাস্কিং কাজ যারা করতে চাচ্ছেন এই প্যাকেজটা বেস্ট একটা অপশন হতে পারে। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসি বিলটা নিয়ে আমরা কথা বলবো এটা থাকবে হচ্ছে ইন্টেল কোর i5 এর একটা এন্ট্রি লেভেলের একটা পিসি বিল্ড এবং কোর i5 এর 4th জেনারেশন প্রসেসর থাকবে। বোঝানোর স্বার্থে আসলে একটা বক্স দিয়ে ভিডিও করি আমরা, অন্য সব থেকে নিলে এই প্রসেসরটার 7 কিংবা 15 ম্যাক্সিমাম হলে আপনাকে 1 মাস ওয়ারেন্টি দেবে। আমরা দিচ্ছি ফুল বিল্টে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ফ্লান্সিং যারা করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেমসটা যারা খেলতে পছন্দ করেন, অটোক্যাডের কাজ যারা করতে চাচ্ছেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, স্মুথলি করতে পারবেন, ইন ফিউচার আপডেট করার অপরচুনিটি থাকবে এবং এই ফুল বিল্টে প্রসেসরটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা ইউনিকা স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, H81 মডেলের একটা মাদারবোর্ড থাকবে, অফিসিয়াল মাদারবোর্ড, বিজিএ পোর্ট, HDMI পোর্ট, NVMe স্লট, র্যাম স্লট 2টা, গ্রাফিক্স কার্ডের অপশন আছে। ফুল বিল্টে মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়ালি আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকবে হচ্ছে হাইপারএক্সের পিউরি সিরিজের একটা র্যাম থাকবে পিসি বিল্ডের সাথে এবং হিটসিন সহ একটা র্যাম থাকবে, 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। SSD স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 128GB NVMe রেখেছি পিসি বিল্ডের সাথে, NVMeটার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে থাকবে হচ্ছে TLF এর একটা গেমিং কেসিং থাকবে, যেটা 4টা ফ্যান বিশিষ্ট একটা গেমিং কেসিং, সামনে 3টা, সাইডে একটা, পিছনে কিন্তু আরও একটা ফ্যান থাকবে, সাইডে থাকবে ফুললি টেম্পার গ্লাস এবং পাওয়ার সাপ্লাই থাকবে ইনকুলেড, যেটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজ চালানোর জন্য এনাফ এবং এই বিলটাতে আমরা একটা কুলিং ফ্যান দিয়েছি, রেগুলার একটা কুলিং ফ্যান, এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ থাকবে এবং মনিটর হিসেবে দিয়েছি হচ্ছে একলাস্ট ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডার সহ একটা মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। বিজিএ পোর্ট, HDMI পোর্ট অ্যাভেলেবেল আছে। ফুল বিল্টে 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ফিয়ার্স, এই প্যাকেজের সাথে একটা রেড ড্রাগনের একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি এবং 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সহ একটা প্রোডাক্ট। যদি এই প্রোডাক্টটা কেউ না নিতে চান, 8GB প্যাকেজ অনেক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেই প্যাকেজটা চাইলেও কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। এই বিলটে এই প্রোডাক্টটা থাকবে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 21,800 টাকায়। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে কাজ করব, যারা আরও আপডেট রেঞ্জের কাজ করতে চাচ্ছেন, এক কথায় যারা হচ্ছে বলতে পারেন যে একটু হেভি কাজ করতে যাচ্ছেন, বাজেটটাও থাকবে হাতের নাগালে, মনিটরটাও দরকার 22 ইঞ্চি, তাদের জন্য এই প্যাকেজটা বেস্ট একটা পিসি বিল্ডের অপশন। কোর i5 এর 8th জেনারেশন দিয়ে থাকবে, যে প্যাকেজটা দিয়ে আপনার অটোক্যাটের কাজ করতে পারবেন, টুকটাক যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করা যাবে, ইন ফিউচার আপডেটও করতে পারবেন এবং গেমিংয়ের জন্য পারফেক্ট একটা পিসি হতে পারে। কোর i5 এর 8th জেনারেশন 8500 মডেলের একটা প্রসেসর, ফুল বিল্টে প্রসেসরটির 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। 8500 মডেলের প্রসেসর, 6 কোর
6 থ্রেড থাকার কারণে অনায়াসে যে কাজগুলো বলেছি আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা ট্যানসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, 311 মডেলের একটা মাদারবোর্ড, এবং মাদারবোর্ডটা একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি চাইলে ইন ফিউচারে Core i7 এর 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্টেড ফুল বিল্টে 3 বছরের ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটার ক্ষেত্রেও। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং স্পেক ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8GB গেমিং এডিশনের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। SSD স্টোরেজ হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 128GB NVMe রেখেছি পিসি বিল্ডের সাথে। রিড এবং রাইট স্পিড 3000 থেকে 3300 থাকবে রিড এবং রাইট স্পিড, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। কেসিং হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের 280 মডেলের একটা গেমিং কেসিং, যেটা 5টা ARGB ইনফিনিটি ফ্যান থাকবে, নিচে 2টা, সাইডে 2টা, ব্যাক সাইডে আরও একটা, উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরও 2টি ফ্যান আপনি ইনক্লুড করতে পারবেন। এক পিস ফ্যান আপনি 500 টাকা অ্যাড করে কিন্তু আরও 2টি ফ্যান ইনক্লুড করার অপরচুনিটি থাকবে। এরকম একটা গেমিং কেসিং থাকবে। কেসিংটা কালার ভেরিয়েন্ট 2টা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই দিয়েছি অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই দিয়েছি, 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে, এবং কুলার ফ্যানটা থাকবে, স্টক কুলার থাকবে এই পিলটার সাথেই। এবং এই পিলটার সাথে আমরা যে মনিটরটা দিয়েছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। বিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, আইপিএস প্যানেল, 100 হার্টসের একটি মনিটর থাকবে এই বিল্টের সাথে। এবং এই বিলটাতে আমরা কিবোর্ড এবং মাউসটা দিয়ে রেড ড্রাগন ব্র্যান্ডের একটা অফিসিয়াল কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই সেটআপটা দিয়েছি আমরা মাত্র 34,300 টাকায়। প্রতিটা কম্পোনেন্টের 3 বছর 4 বছর করে ওয়ারেন্টি আছে। ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি আপনি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, এএমডির ভিতরে লোয়েস্ট একটা প্যাকেজ এবং খুবই ভালো মানের একটা প্যাকেজ বলতে পারেন। প্রতিনিয়ত মার্কেটে প্রোডাক্টের দাম আপ করছে, তারপরেও কিন্তু এই প্রোডাক্টটার বেস্ট একটা প্রাইজে রেখেছি আজকের এই ভিডিওতে। AMD Ryzen 5 এর 3400G, যেটা 4 কোর 8 থ্রেড Vega 11 গ্রাফিক্স থাকার কারণে অনায়াসে যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, কোডিং, ট্রেডিং, এই কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি থাকবে। ফুল বিল্টে 65 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, যেটা 450 মডেলের একটা মাদারবোর্ড। র্যাম স্লট আছে 2টা, NVMe স্লট আছে, গ্রাফিক্স কার্ডের অপশন আছে, বিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে, 5700X পর্যন্ত প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে থাকবে হচ্ছে আইগো ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই বিল্টের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। SSD স্টোরেজ হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 128GB NVMe রেখেছি, 3000 থেকে 3300 থাকবে রিড এবং রাইট স্পিড, 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই দিয়েছি অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে উইনটেক ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে 5টা ARGB ফ্যান থাকবে, সাইডে 2টা, নিচে 2টা, ব্যাক সাইডে আরও একটা। পাওয়ার চেম্বারটা রাখা হয়েছে ব্যাক সাইডের নিচে। কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকবে। কেসিংটি থাকবে পিসি বিল্টের সাথে, এবং প্রতিটা পাঞ্চে কিন্তু ফ্যানগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে এখন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। পিসিটিকে পাওয়ার মনিটর হিসেবে দেখিয়ে দিয়েছি আমরা ট্যানসোনিক ব্র্যান্ডের একটা মনিটর, 22 ইঞ্চি বর্ডারলেস একটি মনিটর, 120 হার্টসের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। বিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল আছে। মনিটরটার 3 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এই বিল্টের সাথে। ভিউয়ার্স, এই সেটআপটার সাথেও আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে দিয়েছি রেড ড্রাগন ব্র্যান্ডের একটা অফিসিয়াল একটা কিবোর্ড মাউস দিয়েছি এই বিল্টের সাথে, সম্পূর্ণ ফ্রি। যদি চান যে কেউ এটার এগেনস্টে একটা গেমিং কিবোর্ড নেবেন যেটা RGB লাইটিং সহ, সেটা নেওয়ার অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এই সেটআপটা রেখেছি আমরা মাত্র 37,700 টাকায়। ফুললি AMD একটা বিল্ড, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে। এবার আসেন যে মনিটরের জন্য অনেকেরই আসলে 9,000-9,200 টাকা বাজেট থাকে না, অনেকেই চাইলে আপনি কমিয়ে মনিটর নিতে পারেন। 19 ইঞ্চি মনিটরের দাম মাত্র 4,000 টাকা দিয়ে কিন্তু আপনি মনিটর কাস্টমাইজ করে নেওয়ার কিন্তু অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, AMD Ryzen 7 5755G মডেলের প্রসেসর, AMD Ryzen 7 Pro 5755 মডেলের প্রসেসর দিয়ে রেখেছি। যে প্রসেসরটাতে 8 কোর 16 থ্রেড, যেটা আপনার 5700Gর এগেনস্টে এই প্রসেসরটা আসছে, এবং 5700G থেকে কিছুটা বেটার পারফরমেন্স কাজ করবে। 8 কোর 16 থ্রেড থাকার কারণে কিন্তু অনায়াসে যারা মাল্টি লেভেলের যারা কাজ করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, কোডিং, ট্রেডিং, এভরিথিং সব ধরনের কাজই করতে পারবেন। ইন ফিউচারে প্যাকেজটিকে আপডেট করার অপরচুনিটি আছে। ফুল বিল্টে মাদারবোর্ডটার 3 বছরের প্রসেসরটার 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা আসোসের প্রাইম A520MR মডেলের একটা অফিসিয়াল মাদারবোর্ড রেখেছি, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টসের প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ একটা গেমিং এন্ড ইলেকট্রনিক র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 256GB NVMe রেখেছি। NVMeটার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কেসিং হিসেবে থাকবে হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং রেখেছি আমরা। 5টা ARGB ফ্যান থাকবে, প্রতিটা ফ্যান কাস্টমাইজ করতে পারবেন, আপনি কন্ট্রোলিং করতে পারবেন। স্ক্রিনে এখন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কেসিংটা থাকবে পিসি বিল্ডের সাথে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই দিয়েছি রেভেঞ্জার ব্র্যান্ডের 200 রেভেঞ্জার ওয়ার্ডের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি সহ 350 ওয়ার্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটার 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। মনিটর হিসেবে দিয়েছি আমরা অ্যাফটেক ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 120 হার্টজ, কালার গ্রেডিং থাকবে 99% কালার গ্রেডিং, 1mm রেসপন্স টাইম থাকবে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই মনিটরটি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই মনিটরটি সহ এই প্যাকেজটি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 57,900 টাকায়। পাশাপাশি রেড ড্রাগনের কিবোর্ড এবং মাউসটা থাকবে অফিসিয়ালি কিবোর্ড মাউসটার জন্য সম্পূর্ণ ফ্রি দিয়ে রেখেছি। যদি কিবোর্ড মাউসটা না নেন 1000 টাকা পরিমাণ মাইনাস হয়ে যাবে। ভিউয়ার্স এই সেটআপটা রেখেছি আমরা মাত্র 57,900 টাকায়। ভিউয়ার্স এই ছিল স্পেশাল ফ্রাইডে উপলক্ষে 4টা পিসি বিল্ডার অফার। ভিউয়ার্স যারা আসলে আমাদের দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আসলে ভিডিওটি নতুন দেখেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, এবং ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ, গ্রুপ, আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। প্রতিনিয়ত মার্কেটের টেকনোলজি সম্পর্কে ভিডিও নেওয়ার জন্য, ভিডিওর প্রাইস, প্রোডাক্টের কোয়ালিটি জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ভিউয়ার্স যদি প্রোডাক্টগুলো আপনার প্রয়োজন হয় সরাসরি পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 উঠে আসবেন, লেভেলে 6-এ, শপ নাম্বার 658, 65, 66 নাম্বার সব। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকবে, আমাদের হাউস খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে হোম ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।